আসসালামু আলাইকুম রফিকউদ্দিন রাফি ভাই। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই জাগুয়ারের কি প্রবলেম? ভাই জাগুয়ারের প্রবলেম তো তোমার এই যে বখাক বকাবের কি হয়েছিল? এটার কারণে ভাই কি প্রবলেম হয়? এটার কারণে প্রবলেম হয় তোমার, এগুলো হচ্ছে বখাক, বুঝছো? হ্যাঁ। এগুলো হচ্ছে পেট্রোলের। তো তোমার যদি পেট্রোল যদি অ্যাকুরেট ভাবে গাড়িতে যদি না আসে, হ্যাঁ, যদি লাইনে যদি পেট্রোল অ্যাকুরেট ভাবে না পায় তাহলে গাড়ি তাপতাপা করবো, তার মানে গাড়ি কাঁপবো তোমার। তারপর হচ্ছে যদি তোমার গাড়ির চাপ হবে না, মানে তোমার স্পিডে চলবে না, একটু স্লো ভাবে চলবে। ও আচ্ছা। তো আমার প্রবলেম দেখাচ্ছে এটা, এই যে এটা হচ্ছে বখাক, দেখছো? এটা বখাক। হ্যাঁ, এখন আমি এটা চেঞ্জ করলে ইনশাআল্লাহ ভালো হবে, ভালো হয়ে যাবে। ওকে ঠিক আছে। আপনি এখানে চেঞ্জ কি করা হয়ে গেছে না? চেঞ্জ করা হয়ে গেছে, এখন আমি ফিটিং আচ্ছা ঠিক আছে, আপনি ফিটিং করেন আর স্টার্ট দিয়ে আমাদের দেখান, ঠিক আছে? ওকে ইনশাআল্লাহ। রফিক ভাই, এটার কাজ কি শেষ? হ্যাঁ, কাজ শেষ হয়ে গেছে। এটা কি এখন স্টার্ট হবে? হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, যান তো স্টার্ট দেন। ইনশাল্লাহ স্টার্ট হয়ে গেছে, এখন আর আগের মতো কাঁপতেছেও না, খুব সুন্দর। আর আমাদের রফিকউদ্দিন রাফিক ভাই, উনি অনেক সুন্দর মেকানিক। ভাই টোকে দেখাই দেন এইভাবে। ভাই আমার মনের মতো একজন মেকানিক্স, খুব সুন্দর কাজ করে গাড়ির। জাগুয়ার রেঞ্জ রোভার, BMW, মার্সিডিজ, এগুলি সব ভালো ভালো গাড়ি কাজ করে, খুব সুন্দর কাজ করছেন। এটা হচ্ছে জাগুয়ার পুরান মডেল, এটা 2007 মডেলের গাড়ি না? ও 2005 মডেলের গাড়ি। যাক, ইনশাল্লাহ এখানে আরো অনেক গাড়ি আছে। এটা হচ্ছে ভাইয়ের ওয়ার্কশপ। ঠিক আছে, সবাই আমাদের সাপোর্ট করবেন। ভাই আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে বলেন, নতুন চ্যানেল খুলছি। হ্যাঁ, প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটা সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া পাইলে আমরা আরো ভালো কিছু করতে পারবো, আপনাদের ভালো কিছু ভিডিও দিতে পারবো। আর আপনাদের যে কোনো প্রবলেম হোক, যে কোনো গাড়ির বিষয়ে আমরা সলভ করব। আমাদেরকে বলতে পারেন, আমরা সমস্যা সলভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।